এই পৃথিবীর হৃৎপিণ্ড যদি কোথাও ধুকপুক করে, তবে তা ধুকপুক করে সমুদ্রে। নীল, গভীর, রহস্যময় এই সমুদ্রই প্রথম জীবনের স্পন্দনকে ছুঁয়ে দিয়েছে। সূর্যের প্রথম রোদ যখন ঢেউয়ের ওপর খেলে, মনে হয় জীবনের প্রথম হাসি যেন জলছাপ হয়ে ছড়িয়ে পড়ল। সেই হাসির ঢেউ ছড়িয়ে পড়ে দিগন্তের পর দিগন্তে। সময় থেমে যায় কিছুক্ষণের জন্য। নীরবতার মাঝেই জন্ম নেয় জীবনের ভাষা। আর নীল এই অনন্ত আমাদের মনে করিয়ে দেয় আমরা সবাই এই সমুদ্রেরই সন্তান। ঢেউ শুধু পানি নয়, ঢেউ হলো সময়ের কণ্ঠস্বর। প্রতিটি ঢেউ ভেঙে বলে যায় হাজার বছরের গল্প। এই গল্প লেখা হয়নি কাগজে, লেখা হয়েছে বাতাসে, জোয়ারে আর নীরবতায়। এক ঢেউ আসে আর এক ঢেউ মিলিয়ে নেয় তার স্মৃতি। কখনো শান্ত, কখনো ভয়াল। সমুদ্র কখনোই একরকম থাকে না, ঠিক মানুষের জীবনের মতো। কখনো সে আলতো করে ছুঁড়ে যায় তীর, কখনো আবার আছড়ে পড়ে সমস্ত শক্তি নিয়ে। ঢেউয়ের এই বদলে যাওয়ার মাঝেই লুকিয়ে আছে সময়ের শিক্ষা। সবকিছু বদলায়, তবুও সমুদ্র থেকে যায় চিরকাল নিজের মতো। সমুদ্রের নিচে আছে এক নীরব রাজ্য। রঙিন মাছ, প্রবাল প্রাচীর আর অদৃশ্য স্রোতের মধ্যে চলছে জীবন মৃত্যুর খেলা। এখানে শব্দ নেই, কিন্তু জীবন আছে অগণিত। সূর্যের আলো ঢুকে পড়ে জলের গভীরে। আলো আর ছায়ার খেলায় বদলে যায় রঙের ভাষা। ক্ষুদ্র মাছ লুকিয়ে থাকে প্রবালের আড়ালে, বড় শিকারীরা অপেক্ষা করে ধৈর্যের সাথে। নীরব এই রাজ্যে প্রতিটি নিঃশ্বাসই মূল্যবান, কারণ বেঁচে থাকাই এখানে সবচেয়ে বড় যুদ্ধ। স্রোত বয়ে চলে নিঃশব্দে, তবুও সে ঠিক করে দেয় কার পথ কোথায়। এই অদৃশ্য নিয়মেই টিকে আছে নীল এই জগৎ। হাজার হাজার মাছ একসাথে সাঁতরে চলে। কেউ নেতা নয়, তবুও সবাই জানে কোন পথে যেতে হবে। এটাই প্রকৃতির নিখুঁত সমন্বয়। এক মাছ ঘুরলে পুরো দল ঘুরে যায়। ভয় এলে সবাই ছুটে চলে একসাথে, যেন তারা আলাদা নয়, একটি মাত্র শরীর। এখানে আদেশ নেই, আছে কেবল বিশ্বাস আর মুহূর্তের বোঝাপড়া। প্রতিটি সাঁতার, প্রতিটি ঘূর্ণন নিঃশব্দে শেখায় আমাদের এক গুরুত্বপূর্ণ পাঠ। শক্তি আসে একা দাঁড়িয়ে নয়, শক্তি আসে একসাথে চলার ভেতর থেকে। প্রকৃতির নিখুঁত সমন্বয়ে আমাদের মনে করিয়ে দেয় মিলিত থাকা মানেই টিকে থাকা। এই সমুদ্রের গভীর নীরবতা আমাদের শেখায় প্রতিটি জীবের ছোট্ট পদক্ষেপও বড় সমন্বয়ের অংশ। একা আমরা শুধু ভেসে থাকি, কিন্তু একসাথে আমরা গড়ে তুলি একটি নিখুঁত আন্দোলন। যে দল বিশ্বাস আর বোঝাপড়ায় বাঁধা, তারা অদৃশ্য শক্তিকে জানে এবং তার মধ্যেই লুকিয়ে থাকে টিকে থাকার রহস্য। এখানে প্রতিটি মুহূর্তই পরীক্ষা। একটি ভুল মানেই শেষ। শিকারী আর শিকার দুজনেই লড়ে বেঁচে থাকার জন্য। প্রতিটি সাঁতা, প্রতিটি ঘূর্ণন, প্রতিটি আঘাত সবই গুরুত্বপূর্ণ। চোখে চোখ রেখে পেছনে বা পাশে থাকা শত্রুদের ভাবতে হয়। এক সেকেন্ডের অমনোযোগ এবং খাদ্য শিকারের গল্প বদলে যেতে পারে। এই নীরব গোপন যুদ্ধে জীবন এবং মৃত্যু চলে হাত ধরাধরি করে। সমুদ্রের নিচে বেঁচে থাকা মানেই কেবল শক্তি নয়, এটা হলো ধৈর্য, বুদ্ধিমত্তা আর নিখুঁত সমন্বয়ের পরীক্ষা। কখনো ছায়া চুপচাপ ভেসে আসে, কখনো বিশাল মাছের পিঠ হঠাৎ ধেয়ে আসে শিকারের দিকে। প্রতিটি স্রোতের গতি বোঝা জরুরি, কারণ এখানে সময়ই প্রাণের মাপকাঠি। শিকারী ও শিকার দুজনেই মাস্টার কৌশল, এবং টিকে থাকা মানেই ধৈর্য, সতর্কতা আর নিখুঁত সমন্বয়ের ফল।
সমুদ্র শুধু জলের নয়, এ আকাশেরও। সামুদ্রিক পাখিরা ঢেউ ছুঁয়ে উড়ে বেড়ায়, মাছ ধরে, সন্তান লালন করে, আর আকাশে আঁকে স্বাধীনতার রেখা। সূর্যের আলোতে তাদের পালের ছায়া জলে পড়ে, যেন ঢেউ আর আকাশ একসাথে নৃত্য করছে। কখনো তারা শান্ত সমুদ্রের ওপর হালকা বৃত্ত আঁকে, কখনো ঝড়ের ঢেউয়ের সঙ্গে খেলা করে সাহস পরীক্ষা করে। পাখির এই স্বাধীন চলাফেরা আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতিতে বেঁচে থাকা মানেই কেবল খাদ্য নয়, এটি হলো যত্ন, পলন আর নতুন প্রজন্মের নিরাপত্তা নিশ্চিত করা। আকাশ আর সমুদ্রের এই সম্পর্কের মধ্যে লুকিয়ে আছে এক চিরন্তন রিদম, যা জীবনকে চালিত করে আর আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কখনোই শুধুই জলের নয়, এটি পুরো পৃথিবীর এক নিখুঁত সমন্বয়। যে সমুদ্র শান্ত ছিল সেই মুহূর্তে হয়ে উঠতে পারে ভয়ঙ্কর। ঝড়, কালো মেঘ আর উন্মত্ত ঢেউ প্রকৃতি তখন নিজের শক্তি মনে করিয়ে দেয়। বাতাস বেগে উড়িয়ে নিয়ে যায় ছোট ছোট জাহাজ, ঢেউ হঠাৎ উঠতে থাকে পাহাড়ের মতো। আকাশ কালো এবং বিদ্যুতের ঝলকানি আর সাপ্পল শব্দে পূর্ণ। সামুদ্রিক প্রাণীরা দ্রুত লুকিয়ে যায়, ক্ষুদ্র মাছ থেকে শুরু করে বৃহৎ শিকারী পর্যন্ত। সবাই জানে আজকের এই শক্তি তাদের পরীক্ষা করবে, কিন্তু এই ভয়ঙ্কর মুহূর্তের মাঝেও আছে এক নিখুঁত সঙ্গতি, যা দেখায় প্রকৃতি শক্তিশালী কিন্তু কখনোই অগভীর নয়। প্রতিটি ঝড়, প্রতিটি ঢেউ আমাদের শেখায় শক্তি যখন থাকে তখনই সতর্ক থাকা জরুরি। প্রকৃতির এই মহিমা শুধু ভীতি নয়, এটি আমাদের শেখায় সম্মান করতে এবং কখনোই অবহেলা না করতে। কিন্তু আজ সমুদ্র বিপদে। প্লাস্টিক, দূষণ, অতিরিক্ত শিকার, মানুষের লোভ ধীরে ধীরে নিঃশব্দ রাজ্যকে গ্রাস করছে। ঢেউয়ের সঙ্গে ভেসে আসে বোতল, ব্যাগ আর বিষাক্ত বর্জ্য, যেগুলো আটকে যায় মাছের গিলে, কচ্ছপের খোলে। প্রবাল প্রাচীর হারাচ্ছে রং, জল হারাচ্ছে স্বচ্ছতা, আর জীবন হারাচ্ছে নিরাপত্তা। যে সমুদ্র আমাদের দিয়েছে খাদ্য, আশ্রয় আর প্রাণ, আজ সেই সমুদ্রই নীরবে সাহায্যের হাত বাড়াচ্ছে। প্রশ্ন একটাই, আমরা কি সময় থাকতে তার ডাক শুনব? এখনই যদি আমরা থামি, যদি বদলাই আমাদের অভ্যেস, তবে হয়তো আবার ফিরবে নীলের স্বচ্ছ হাসি। ছোট ছোট পদক্ষেপই গড়ে তুলতে পারে বড় পরিবর্তন, কারণ সমুদ্র বাঁচলে বাঁচবে আমাদের ভবিষ্যৎও। তবুও আশা আছে, যদি আমরা রক্ষা করি সমুদ্রকে, তবে সমুদ্রও আমাদের রক্ষা করবে। নীল এই অনন্ত আমাদের সবার। আজ যদি আমরা দায়িত্ব নিই, যদি ভালোবাসি এই নীল অনন্তকে, তবে আগামী প্রজন্ম দেখবে আরও স্বচ্ছ জল, আরও জীবন্ত ঢেউ, আরও প্রাণের হাসি। সমুদ্র শুধু প্রকৃতি নয়, এ আমাদের ভবিষ্যৎ, আর সেই ভবিষ্যৎ বাঁচিয়ে রাখার শক্তি আজ আমাদের হাতেই। কারণ সমুদ্র বাঁচলে বাঁচবে পৃথিবী, বাঁচব আমরা সবাই।